জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের কাছে আইটেল W5503 এই সেটটা এসেছে। কাস্টমার বলছিল যে এটা চলতে চলতে অফ হয়ে গেছে। তো আমরা দেখব এখন কি কারণে অফ হয়েছে। তো আমরা পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করলাম, দেখাচ্ছে যে ফুল শর্ট। এই যে দেখো ফুল শর্ট। তো আমরা এখন এটার শর্ট রিমুভ করব। তো আমরা মাদারবোর্ডটা খুলে নিলাম। তো মাদারবোর্ডটা খুলে নেওয়ার পরে এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে মেপে দেখব যে এটা আসলেই শর্টটা আছে কিনা। তো আমরা নেগেটিভটা নেগেটিভে আর পজিটিভটা পজিটিভে রাখলাম। রাখার পরে আমাদের এখানে 0 0 আসছে, তার মানে এটা ফুল শর্ট। তো আমরা আরেকবার ঘুরিয়ে লাগাইলাম, তারপরও দেখাচ্ছে যে ফুল শর্ট। তো আমরা আরেকবার কানেক্ট করে দেখব। আরেকবার কানেক্ট করলাম, এবারও আমাদের এখানে দেখাচ্ছে যে ফুল শর্ট। তার মানে আমাদের এই সেটটা ফুল শর্ট। তো আমরা এখন দেখব কোথা থেকে সেটটা শর্ট হয়েছে। তো আমরা এখানে ফার্স্ট টাইম যেই ডিসপ্লে কানেক্টরের পাশে যে একটা ক্যাপাসিটর দেখতে পাইতেছি, ওটা হালকা একটু জ্বলা জ্বলা গেছে। তো আমরা ওইটা আগে দেখব যে ওইটা শর্ট আছে কিনা। তো আমরা আমাদের ডিজিটাল মাল্টিমিটার নিলাম, মাল্টিমিটার বাজার মোডে রাখবো। তো একটা আমরা গ্রাউন্ডে ধরলাম আর একটা কানেক্ট করলাম। এখানে বিট আসতেছে, তার মানে এটা শর্ট আছে। দুই পাশে যদি বিট আসে তাহলে ফুল শর্ট। তো এই যে আমাদের একটা দুই পাশেই বিট দিচ্ছে, তার মানে এটা ফুল শর্ট। তো আমরা এখন এটাকে সোল্ডারিং আয়রন দ্বারা এটাকে রিমুভ করব। রিমুভ করে আমরা দেখব যে আমাদের শর্টটা ছাড়ে কিনা। তো আমরা এটাকে রিমুভ করে নিলাম। রিমুভ করার পরে আমরা এটাকে ভালো করে সোল্ডারিং করব, এটার গোড়াটা। তো আমরা এখানে এখন সোল্ডারিং করে নিব। আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে এটা শর্ট আছে কিনা। তো আমরা পজিটিভটা পজিটিভে আর নেগেটিভটা নেগেটিভে কানেক্ট করলাম। তো পাওয়ার সাপ্লাইটা একবার অফ করে অন করব। এই যে দেখুন আমাদের এখানে কিন্তু শর্ট দেখাচ্ছে না, এখন কিন্তু শর্ট নাই, শর্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমাদের কাজটা ওকে। তো আমরা এখন সুইচ ইন করে দেখব যে সেটটা চালু হয় কিনা। এই যে আমাদের সেটটা চালু হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন সেটটাকে আবার পুনরায় কানেক্ট করে নিব। তো আমরা ডিসপ্লের সাথে মাদারবোর্ডটা কানেক্ট করে নিলাম। তো আমরা এখন পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে আমাদের সেটটা চালু হয় কিনা। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের সেটটা চালু হয়ে গেছে, আইটেল লেখা চলে আসছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।